I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless. আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো ইঞ্জিন রিপ্লেসমেন্ট। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে ইঞ্জিনটা অয়েল পানি মিক্স হয়ে গিয়েছিল, যার কারণে আমাদের থেকে ইঞ্জিনটা চেঞ্জ করতে হয়েছে। তো এটা হচ্ছে ইঞ্জিনের অয়েল, এটা মিক্স হয়ে যাওয়ার কারণে পানি গেছে।